হ্যালো এভরিওয়ান, হ্যাপি নিউ ইয়ার টু অল অফ ইউ। নতুন বছর সবার খুব ভালো কাটুক। গত বছর আমি যে হোমমেড ক্লেটা বানিয়েছিলাম, 1 বছর পর আজকে সেই ক্লেটার উদ্বোধন করব। না, 1 বছর নয়, জাস্ট 2 দিন আগে আমি প্রথমবার হোমমেড ক্লেটা বানিয়েছিলাম। তো এই যে এত জিনিসপত্র খরচ করে ক্লেটা বানালাম, সেটা দিয়ে আদেও কোনো জিনিস বানানো যাবে কি না, ওটা আদেও কার্যকরী কিনা, আজকে সেটা দেখার পালা। তো কাজ করতে করতে যেটা দেখলাম যে হোমমেড ক্লের তুলনায় সুপার ক্লেগুলো আর একটু বেশিই সফট হয়। তবে হোমমেড ক্লে দিয়েও কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস বানানো যেতে পারে। আজকে প্রথমবার হোমমেড ক্লে দিয়ে এই ছোট্ট মিষ্টি বিড়াল ছানাটা বানিয়েছি। যখন জিনিস বানানো যাচ্ছে, তার মানে কিন্তু আমি হোমমেড ক্লে বানানোতে সাকসেসফুল। আর কীভাবে এই হোমমেড ক্লেটা বানাতে হয় তার টিউটোরিয়াল আমি অলরেডি আমার পেজে আপলোড করে রেখেছি। যারা এখনও দেখেনি তারা গিয়ে দেখে এসো। টাটা।